একদিন রাত্রিবেলায় টুনি অনেক মনে কষ্ট নিয়ে ঘুমাচ্ছিল। তখনই তার ছানা টিঙ্কু তার মায়ের কাছে আসে এবং তার মাকে বলে, মা মা ওঠো, আমার ঘরে একটা কি যেন ছায়া মূর্তি ঘুরে বেড়াচ্ছে। তখনই টুনি তাড়াতাড়ি করে উঠে পড়ে এবং তার ছানা টিঙ্কুকে বলে, তুই ভয় পাস না, তুই এখানেই দাঁড়া, আমি কি হচ্ছে ঘরের ভেতরে আমি দেখে আসি। কথা বলে টুনি তাড়াতাড়ি করে টিঙ্কুর ঘরে আসে। টিঙ্কুর ঘরে এসে টুনি অবাক হয়ে যায়। টুনি দেখে তার ছানা টিঙ্কু কিছুদিন আগে মারা গেছে। ঘরের ভেতরে ওটাকে পরীর দেওয়া জাদুলাটিটা টিঙ্কুর মাথায় ঠেকাতেই তখনই টিঙ্কুর ভূত বেরিয়ে আসে। টিঙ্কুর ভূত সেখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে যায়।